কেমন আছো তোমরা সবাই? আজকে বৃষ্টি ভেজা দিনটা সকাল থেকে কেমন কাটলো চলো শেয়ার করা যাক। তো দিনটা আজকে একটু অন্যরকমই ছিল, বৃষ্টি ভেজা ওয়েদার। তো আমি বেরিয়ে পড়লাম আমার ডিউটি যাওয়ার উদ্দেশ্যে। তো ডিউটিতে যেতে যেতে একটু ওয়েদারটা শেয়ার করলাম। ডিউটি শেষে দাঁড়িয়ে পড়েছিলাম যেহেতু খুব জোরে বৃষ্টি চলে এসেছিল। তো দেখতে দেখতে চারপাশটা একটু দেখতে থাকলাম। তারপরে আমি চলে আসার পর ও চলে এসেছিল ডিউটি থেকে, তো আমাকে বললো ছাতা নিয়ে আসিনি। তো আমি ছাতাটা নিয়ে একটু এগিয়ে গেলাম। তো দেখলাম যে চলে আসছে। তো আস্তে আস্তে আমার ভিডিও করছে, চলে এসেছে ছাতা নিয়ে। তারপর বললো যে কেন আসলে, আমি তো চলেই যেতে পারতাম। তারপরে দুজনে ছাতা নিয়ে গুটিয়ে চলে গেলাম বাড়ির দিকে। তো আজকে এইটুকুই। তো কেমন লাগলো জানিও প্লিজ।